আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমি আলী ওমর চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের চমৎকার একটি টিপ শেয়ার করতে যাচ্ছি। আমার হাতে যেই কলস লাইটগুলো দেখতেছেন, এটা 20 ওয়াটের কলস লাইট। এগুলো কিন্তু আমরা বাজার থেকে ক্রয় করে আমরা কিন্তু বেশিদিন লাস্টিং করাতে পারি না বা করে না। কারণ এগুলো কেন করে না আজকে আমি আপনাদের দেখাবো। দেখেন আমার হাতে একটি 20 ওয়াটের ডিব্বা কোয়ালিটি লাইট। এটা আমরা 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আশা করি এগুলো খুবই কম কাটে। এটার কাটার রেজাল্টটা খুবই কম। এটার বডি এবং হিস্টিংটা খুবই হেভি। এটা দেখেন 6 এর হিস্টিং, এটা খুবই মোটা হিস্টিং। তো আমরা যদি একটি এই এই কোয়ালিটি লাইট যদি আমরা এটাকে বলে কলস কোয়ালিটি লাইট, তো এই কলস লাইটের ভিতরে যদি আমরা এইগুলার ইয়াগুলো দেখি, কাঁচামালটা দেখি, তাহলে আমরা পার্থক্য করতে পারবো যে এই লাইটগুলো কেন কাটে। তো আমরা যদি একটা ব্র্যান্ডের লাইট দেখি, দেখেন এটা ওনলি ব্র্যান্ডের একটি লাইট, সুপারস্টার সাব ব্র্যান্ডের। তো এই লাইটটা যদি আমরা খুলে আপনাদের দেখাই, এটার যে লাইট এবং হিস্টিং, এই যে লাইটটা দেখতেছেন এটা নিচেও একটা টিকি হিস্টিং বলে, ওইটাও কিন্তু আছে। দেখেন খুবই মোটা হিস্টিং থাকে। আমি আপনাদের খুলে আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন এটার হিস্টিংটা কত মোটা। আর আমাদের যেই কলস লাইট আমরা নর্মাল যে লাইটগুলো কিনি, এটার সাথে এটা আপনারা পার্থক্য করে দেখেন। এই যে আমি এটা খুলে দেখাবো। এটা একটা নর্মাল কলস লাইটের বডি। তো এই লাইটের নিচে কিন্তু কোনো হিস্টিং নেই, দেখছেন? এটা শুধু একটা পাতলা একটা হিস্টিং দিয়ে এই লাইটগুলো তৈরি হয়। তো দেখেন এটার শুধু লাইটটাই আর এই যে সামান্য একটু হিস্টিং। তো এই জন্য এই লাইটগুলো আমাদের দ্রুত কেটে যায়। আমরা কিন্তু এটা 6 মাস গ্যারান্টি দিয়েও বিক্রি করতে পারি না, খুবই দ্রুত কেটে যায়। তো এটাকে কমপক্ষে আমরা 1 বছর যাতে ব্যবহার করতে পারি সেই টিপস আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। এটা একটি খুবই ভালো মানের ডাইভার। আমি এই কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম ডাইভার এবং প্যানেলের। এটা খুবই ভালো কোয়ালিটির এই ডাইভারগুলো। তো এই ডাইভার আমরা ব্যবহার করব। আর এই প্যানেলগুলো দেখতেছেন, এটা ডিব্বা কোয়ালিটির প্যানেল। আমরা এটাকে কি করব আজকে আপনাদের আমি বিস্তারিত দেখাবো। আশা করি এটা আমি পরীক্ষিত, এটা আমি পরীক্ষা করে দেখেছি। কমপক্ষে 1 বছর আপনাদের এই লাইটগুলো আপনারা টেকসই করবেন, গ্যারান্টি কোয়ালিটি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন বা আপনারা নিজের জন্য এটা তৈরি করতে পারেন। তো আমি এটা খুলবো, আপনাদের এই লাইটটার ডাইভার এবং প্যানেলটা খুলে এটা আলাদা করব। দেখেন এটা ডাইভার এবং প্যানেলটা। তো এই প্যানেল এবং ডাইভার আমরা কোনো কাজে লাগাবো না। তো এটা আমি ভালো কোয়ালিটির আমি প্যানেল এবং ডাইভার এটা ব্যবহার করব। তো এটার এই যে এই হিস্টিংটা শুধু পাতলা একটা হিস্টিং, এটা আমি খুলেছি, খুবই পাতলা, টিনের মতো পাতলা। তো এটাকে আমরা একটু মডিফাই করে আমরা কমপক্ষে একটি ব্যান্ডেল লাইটের মতো তৈরি করব। তো আশা করি এটা খুবই ভালো কোয়ালিটির একটি লাইট হবে। তো আমি এটা পরীক্ষা করে দেখেছি, এটার রেজাল্টটা খুবই ভালো। আমরা এই ভালো কোয়ালিটির ডাইভারটা এটা সেট করব। তো এটা সেট করার পরে আপনাদের আমি দেখাই কিভাবে আপনারা সেট করবেন। এগুলো আমি অনেক ভিডিওতেই দেখাইছি যে কীভাবে কি করে, যেহেতু আমি লাইটের বিজনেস করি বা লাইট তৈরি করি। দেখেন আমরা এই যে ডাইভারটা এটা সেট করলাম, সেট করার পরে আমরা ক্লিপটা লাগালাম। তো লাগানোর পরে আমরা একটা এই জায়গায় একটি কাজ করব। এটা নষ্ট একটি প্যানেল, এটা ডিবি কলস লাইটের প্যানেল আর কি। তো এই প্যানেলটা আমরা দেখেন আমরা উল্টা করে এটার সাথে আমরা সেট করব। দেখেন ঠিক এইভাবে একটি হিস্টিংয়ের কাজ কিন্তু এই নষ্ট প্যানেলটা আমাদের করবে। দেখেন আমরা এইভাবে এটা দিলাম, দেওয়ার পরে আমাদের এই জায়গাতে একটি ভালো কোয়ালিটির প্যানেল নেব। নেওয়ার পরে এই প্যানেলটা দেখেন এই জায়গায় সুন্দর করে কিন্তু সেট হয়ে যাবে। এই যে দেখেন এই জায়গায় খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এটাকে আমরা পেস্ট ব্যবহার করব। আমরা এই পেস্টটা ব্যবহার করলে, থার্মাল কুলিং পেস্টটা ব্যবহার করলে আমাদের লাইটের টেকসইটা আরও অনেক বেড়ে যাবে। তো এটা একটি ব্র্যান্ডের লাইটে রূপান্তরিত হলো। তো এই টিপসটা খুবই ভালো একটি টিপস। আমি
অনেকগুলোতেই অ্যাপ্লাই করেছি, প্রত্যেকটাই ভালো রেজাল্ট পেয়েছি। আমরা পেস্ট দেখেন আমি কীভাবে পেস্টটা এটায় লাগানোর পরে দুটো নাড়ের সাহায্যে আমরা এটাকে লাগিয়ে দিলাম। এরপরে আমরা সোল্ডারিং করার পরে আপনাদের এটার আলোটা দেখাই। 20 ওয়াটের এটি প্যানেল আমাদের কমপ্লিট। এটা আমরা আলোটা দেখাই। আসলেই একটু বুদ্ধি খাটালেই অনেক কিছুই করা সম্ভব। তো দেখেন এটার আলোটা খুবই ভালো। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।